হ্যালো আসসালামাইকুম, ওয়েলকাম ব্যাক টু মাই চ্যানেল। সো আজকে দেখাবো যে হ্যান্ড ব্লেন্ডার, যেটা অনেক ফেমাস এখন চলতেছে। হ্যান্ড ব্লেন্ডার আমাদের পেজে বলেন না, জায়গায় বলেন না কেন, কুইকলি প্রসেস করা যায়। এটা হচ্ছে যে সাবুদানা, অনেকেই চিনেন। এটা আমার বাচ্চার খাবারের মধ্যে অ্যাড করি, মিল্কের মধ্যে এভরিডে রাতে খাওয়ার জন্য। সো এটার মধ্যে আমি হ্যান্ড ব্লেন্ডার দিয়ে ইউজ করবো, আপনাদেরকে দেখাবো কত ইজি, আপনার কত ইজিলি ম্যাশ করতে পারবেন। সো চলুন দেখা যাক। এইটা এরকম দুই পার্ট থাকবে। সো আপনারা জাস্ট, কারণ হচ্ছে এটা প্যাকেটের মধ্যে ভরবে না পুরাটা এরকম করে দিলে। সো এটা দুই পার্ট থাকবে, এটাকে জাস্ট আপনার এরকম মোড়ায় দেবেন। এই যে লক হয়ে গেছে। আর এটা হচ্ছে ফ্ল্যাগ দিয়ে দেবেন, যেহেতু ইউকে থ্রি টাইপের ফ্ল্যাগ। আমি এটা ব্লেন্ডার দিয়ে আপনাদেরকে জানাচ্ছি। জাস্ট এখানে একটা প্রেস করে এখানে কত লিকুইড হয়ে গেছে, একেবারে লিকুইড হয়ে গেছে। এখানে হালকা দানা দানা দেখা যাচ্ছে, বাট আমি এতটুকুই রাখি ওর জন্য, আর বেশি লিকুইড করতে যাই না। সো এটা অলরেডি ভিজানো ছিল, সেজন্য দেখেন অনেক নাইসলি কাজ হয়। অনেক ভালো একটা হ্যান্ড ব্লেন্ডার বলতে পারেন। আমি অনেক কিছু এটা দিয়ে ম্যাশ করি ইজিলি। সো ইজিলি। সো আপনারা যদি এটা কেউ নিতে চান আমাদেরকে ইনবক্স করতে পারেন, এখন অফার প্রাইস আছে, ঠিক আছে। সো হ্যান্ড ব্লেন্ডারটা আবার আমি দেখায় দিই। বক্সটা হবে আমাদের এরকম, ঠিক আছে। সো এটা আমার নিজের ঘরেরটা দেখাইলাম। সো আমার কাস্টমার অনেকগুলো অর্ডার আছে, ইনশাল্লাহ এই দেশের অবস্থা ভালো হলে আমি অনেকগুলো কিনবো কাস্টমার অর্ডার। সো আপনারা চাইলে আপনারা বুক করে রাখতে পারেন। সেক্ষেত্রে টাকা 50% অ্যাডভান্স অ্যান্ড আউটসাইড ফুল অ্যাডভান্স দিয়ে বুক করে রাখতে হবে, ঠিক আছে। এটার এখন প্রাইসটা হচ্ছে অনলি 1880 টাকা, ঠিক আছে। সো আপনারা যদি বুক করতে চান আমাদেরকে ইনবক্স করে দেবেন।